বসন্ত বিদায় নিয়েছে অনেক আগে। গ্রীষ্মে আগাম বর্ষায় অপরূপ সাজে সেজেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সবুজ কার্পেটে মোড়ানো প্রকৃতিতে লাল কৃষ্ণচূড়া, হলুদ সোনারু, বেগুনি জারুল, সাদা পদ্ম যেন রূপের ডালি সাজিয়ে একটি পাত্রে রাখা। এখানে প্রত্যেকটা ঋতুই আত্মমর্যাদায় স্বয়ংসম্পূর্ণভাবে বর্ণিল সরস হয়ে ওঠে। কি শীত, কি বসন্ত, কি বর্ষা। বর্ষাকালে বাংলাদেশের রূপের উদ্ভূত একটা সমৃদ্ধি ঘটে। রবীন্দ্রনাথ বলেছেন, দেখিয়েছেন যে কতটা গভীরভাবে আমাদের চিত্তে, আমাদের সংস্কৃতিতে বর্ষা তার ভূমিকা রাখে। ফুলে ফলে, সৌন্দর্যে, রূপে, প্রাকৃতিক যে মহিমা আকাশে এবং প্রকৃতিতে, নদীতে এবং জীবনযাপনে সঞ্চারিত হয়ে কোনো তুলনা হয় না। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে রাস্তাটা আসলে উত্তর থেকে দক্ষিণে চলে গেছে, 120টা কৃষ্ণচূড়া গাছ আছে, সোনালু গাছ আছে, জারুল গাছ আছে, আরও নানা ধরনের গাছ আছে, মেফ্লাওয়ার আছে, দেশি বিদেশি নানা গাছ। তার এত অপরূপ সৌন্দর্যের সবটুকু ডালি আসলে মেলে দেয়, এর কোনো তুলনা হয় না। একসঙ্গে এত রূপের সমাহার, এত ঘনীভূত একটি সৌন্দর্য একই জায়গায় পাওয়াটা খুব কঠিন। পথে ঘাটে ঘাসে, আমাদের উদ্ভিদে, আমাদের আকাশটা, মাথার উপরে যে আকাশটা থাকে, এটা খুব প্রাকৃতিকভাবে আমাদের উপর প্রভাবিত, মানে খুবই প্রভাবিত করে এবং এটার ফলে আমাদের হৃদয়টা সজল হয়ে ওঠে। কখনো রুক্ষতা, মানে এক ধরনের কঠিন এক ধরনের কাঠিন্য যেটা সঞ্চারিত হয়ে যায় মানুষের মনে, এই প্রকৃতি আমাদের হৃদয়টাকে বর্ষাকালে অনেক বেশি কোমল করে রাখে, মাধুরীময় ভরে রাখে, সৌন্দর্যে আপ্লুত করে রাখে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ওয়েদারটা খুব ভালো লাগতেছে। 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে এই যে ফুলগুলো সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই পরিবেশটা খুবই সুন্দর, খুব শান্তশিষ্ট পরিবেশ। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলে একটা মনোরম পরিবেশ। আমরা সকলেই এখানে স্টুডেন্ট আছি, তারপরে বাইরে থেকে অনেক মানুষ ঘুরতে আসে। তো এই পরিবেশটা দেখে অনেক ভালো লাগে, যার কারণে শান্তশিষ্ট এবং নীরব, যার কারণে আমরা সকলে এখানে ঘুরতে আসি। আসলে ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়, আবার অনেক সময় যে পিছনে প্রকৃতি আছে, তারপরে পুকুরগুলো আছে, যার কারণে অনেক সুন্দর দেখা যায়। তার কারণে ফ্রেন্ডরা মিলে বা অনেক কলেজের স্টুডেন্টরা মিলে এখানে ঘুরতে আসি। বিশ্ববিদ্যালয় আমার সবচেয়ে পছন্দের একটা জায়গা, কারণ এইখানে এত সুন্দর মনোরম যে পরিবেশটা, বিশেষ করে এই যে এখন কৃষ্ণচূড়ার সময় আরও নতুন নতুন যে ফুলগুলো আসছে, আরও বেশি সুন্দর লাগতেছে এই জন্য যে এইখানে এখন মাত্রই কিন্তু বৃষ্টি হলো। তো এই সময় আর কি আনএক্সপেক্টেড ছিল, যখন আসলাম বাসা থেকে দেখলাম রোদ, কিন্তু বৃষ্টির পর ওয়েদারটা আরও সুন্দর হয়ে গেছে, যার জন্য প্রকৃতিকে খুব ভালোভাবে আমি এনজয় করতেছি। তো সব মিলে বলতে চাই যে জাহাঙ্গীরনগর আসলে খুব সুন্দর একটা জায়গা, বিশেষ করে এখানের স্টুডেন্টরা অনেক বেশি লাকি। সুন্দর জাহাঙ্গীরনগরটা, ঠিক আছে, এই অনেক সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া ফুল, এগুলো মানে অনেক ভালোই, অনেক সুন্দর দেখতেছি। জাহাঙ্গীরনগরের পরিবেশটাও সুন্দর অনেক। বিশ্ববিদ্যালয়ে একটা বৈশ্বিক সম্পত্তি, মানুষ দেখতে আসবে, কিন্তু একটা অসুবিধা হয়ে যায়, এটা একটা আবাসিক বিশ্ববিদ্যালয় এবং ছুটির দিনগুলোতে এত লোক আসে যে এটা আসলে চিন্তা করা যায় না, মানে চলাফেরা করা যায় না। এটা একটু ঝামেলার ব্যাপার আছে। যদি কোনোভাবে এটা কোনো একটা ব্যবস্থা করা যায় যে লোক আসবে, সুনির্দিষ্টভাবে থাকবে এবং এরা এসে অনেক এখানে যখন শীতকালে পাখি আসে, এখানকার যারা তারা কখনো পাখিকে আঘাত করে না। এখানে যে ফুল ফুটে থাকে, কেউ ডাল ছিঁড়ে পাখি ঘরে নিয়ে যেতে চায় না। তারা যেহেতু জানে না, বোঝে না এবং সৌন্দর্যকে আত্মীকরণ করতে চায়, ফলে ডালপালা ভাঙে টাঙে ইত্যাদি নানা ধরনের কাজ করে বা একটা অপরিচ্ছন্নতা তৈরি করে। কোনো এক জায়গায় একটি বিছানা চাদর দিয়ে খেলো, ওগুলো আসলে পরিষ্কার দায় তারা আসলে নেয় না। এটার ফলে একটু অসুবিধা হয়। কিন্তু যদি আসলে পরিমিত দর্শক আছে, এই সৌন্দর্যকে, যে কোনো সৌন্দর্যকেই উপভোগ করা একটা অধিকার মানুষের থাকে, কিন্তু সেটা সুন্দরভাবেই হওয়া উচিত, শান্তিপূর্ণভাবে এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে না যদি হয়, তাহলে সেটা ভালো হয় বলে আমি মনে করি। মানুষের সঙ্গে মানুষের সম্মিলন নিঃসন্দেহে আনন্দের, প্রকৃতির সঙ্গে সম্মিলন নিঃসন্দেহে আনন্দের, কিন্তু তার সৌন্দর্যে এতটুকু হানি না ঘটিয়ে, এটা আমার মনে হয়। না, স্বর্গ সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়তো সৌন্দর্য সব ফুটে আছে, পারিজাত ফুটে থাকবে, ফুল ফুটে থাকবে। এখানে কল্পনা করা যায় এবং কল্পনার বাইরে থাকে এমন সব প্রাকৃতিক অনুষঙ্গের অদ্ভুত একটা সম্মিলন ঘটে। তাতে রস থাকে, তাতে রং থাকে, তাকে আসলে জীবনকে প্রণোদিত করার মতো অদ্ভুত একটি স্পৃহা তৈরি হয়। যে কোনো মানুষ এখানে এলে জীবনটাকে খুব উপভোগ্য মনে করবে এবং জীবনের প্রতি অদ্ভুত টান উপভোগ করবে এবং আসলে চারপাশে এই যে বেঁচে থাকা অনেক বেশি অর্থময় মনে হবে। অনেক মানুষের জীবনে নানা রকম হতাশা কাজ করে, কিন্তু এই হতাশা ঘুচিয়ে দেওয়ার জন্য প্রাকৃতিক সৌন্দর্য অন্তরে যে প্রশান্তি যোগায়, অনুপ্রেরণা যোগায়, তার কোনো তুলনা নাই। আমার কাছে মনে হয় যে আসলে সমস্ত বিশ্বের সৌন্দর্য যেন কোনো একটি পাত্রে এসে, কোনো একটি পটভূমিতে এসে